এগুলো কি হাঁস দাদা? দেশি? বাহ, এ কত করে বেচছো? 40 টাকা পিস। দেখুন 40 টাকা পিস এই দাদারা মেয়েদের হাটে বিক্রি করে। আপনাদের লাগলে অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। আর চলুন আগে কি আছে দেখি, চলুন আগে কি আছে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। এখানে দেখাতে পাচ্ছি, এখানে সব চীনা হাঁস আছে, দেশি মুরগি। এই দেখুন এই যে চীনা হাঁস 700 টাকা পিস এই দাদা বিক্রি করছে। আপনাদের লাগলে অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। আর আগে এখানে আছে মাসি, দুটো মাসিকে দেখলাম কি বিক্রি করছিল। এই যে এবার এগুলো তো বাচ্চা তো মনে হচ্ছে। হ্যাঁ, এই তুই যে মুরগির কথা বলছিল ওই দেখ, এগুলো চীনা মুরগি না কি বলে এগুলো?